আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের ৩০৭তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন জবাকে দেখা যাবে সে রেহেনুমাকে নিয়ে এবার সন্দেহ করা শুরু করে দেবে। অর্থাৎ মিরাজের সাথে জবা যখন বাজারে যাবে তখন মিরাজের মুখে ডক্টর মাসুদের নাম শুনে এবার পুরোপুরি সে শিওর হয়ে যাবে যে রেহনুমা ভাবির সাথে ডক্টর মাসুদের কোনো একটা সম্পর্ক রয়েছে। আর এর জন্যই সেদিন নার্স ওইভাবে তাকে যে কথাটি বলেছে কথাটি একদম মিথ্যা নয়, ওই কথার পেছনে আসলেই কোনো একটা রহস্য রয়েছে। আর অন্যদিকে জামিল সাহেবকে দেখা যাবে সেবার সিদ্ধান্ত নেবে সে মিজানকে একা নয়, এবার মিজানের সাথে যে লোকেরা রয়েছে সবাইকেই পুলিশের হাতে ধরিয়ে দেবে। আর এর জন্যই জামিল সাহেবকে দেখা যাবে সে মিজানকে সাথে করে নিয়ে মিজানের যে অফিস রয়েছে সেই অফিসে চলে যাবে এবং সেখানে গিয়ে ওখানে লুবনা, মিঠু এবং লুবনার যে অ্যাসিস্ট্যান্ট রয়েছে সুমিত সাহেব সবাইকে দেখে বলবে, ও আচ্ছা তাহলে আপনারা সবাই হচ্ছেন এই নাটের গুরু, তাহলে আপনাদের সবাইকে এবার জেলের ভাত খাবো, এইটি বলতে দেখা যাবে জামিল সাহেবকে। আর অন্যদিকে জবার চাচা এবং চাচিকে দেখা যাবে তারাও একটা টেনশনের মধ্যে পড়ে যাবে, কারণ তারা ভেবেছিল যে ওই গ্রামের যে চেয়ারম্যান রয়েছে তারা এবার নির্বাচনে দাঁড়াবে না। আর এর জন্যই জবার চাচাকে নির্বাচনে দাঁড়ানোর জন্য তাদেরকে দেখা যাবে, কিন্তু পরবর্তীতে জানতে পারবে যে ওই গ্রামের চেয়ারম্যান নির্বাচনে না দাঁড়ালেও ওই গ্রামের চেয়ারম্যানের যে ছেলে রয়েছে সে এবার নির্বাচনে দাঁড়াবে। আর সে যেহেতু নির্বাচনে দাঁড়াবে সে নিশ্চয়ই এবার জবার চাচার সাথে একটা ঝামেলা করবে। আর এইসব নিয়ে এবার জবার চাচি এবং জবার চাচাকে দুশ্চিন্তার মধ্যে পড়ে যেতে দেখা যাবে আগামী পর্বে। সো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। জবা সিরিয়ালের ৩০৭তম পর্ব প্রচারিত হবে আগামীকাল ১৩ তারিখ অর্থাৎ ১৩ই জানুয়ারি শনিবার রাত ৭টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। সুতরাং সবাইকে সিরিয়ালটি দেখার আমন্ত্রণ রইল।